এদিকে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে কালবৈশাখী ঝড় ও বৃষ্টি হয়েছে। ভোরে ঢাকায় কালবৈশাখী ঝড় ও বৃষ্টিতে বিভিন্ন সড়কে জলাবদ্ধতার সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। বন্দরনগরী চট্টগ্রামের মুরাদপুর, আগ্রাবাদ সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে দুর্ভোগে কর্মজীবী মানুষ। এছাড়া কুমিল্লা, নোয়াখালী, ভোলা সহ দেশের বিভিন্ন স্থানে কালবৈশাখী ঝড় ও বৃষ্টি ভোগান্তি বাড়িয়ে দেয় মানুষের। এক সপ্তাহ ধরে বৃষ্টি চলতে থাকায় কুড়িগ্রামে ইরি ধান ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। এতে দুশ্চিন্তায় রয়েছেন কৃষকরা। চুয়াডাঙ্গায় কালবৈশাখী ঝড়ে রেললাইনের ওপর গাছ পড়ে সারা দেশের সঙ্গে খুলনার রেল যোগাযোগ 5 ঘন্টা ধরে বন্ধ ছিল। গাছ সরানোর পর বেলা 11টার দিকে চলাচল স্বাভাবিক হয়। অন্যদিকে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির প্রবণতা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া বৈরী আবহাওয়ার কারণে আজ সন্ধ্যা পর্যন্ত দেশের নদী বন্দর সমূহকে 2 নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। মানুষের যে অবস্থা, অল্প বৃষ্টি হলে হাড়ের সমান পানি, বাসা থেকে বের হতে পারছে না, চাকরিতে যেতে পারতেছি না, কোনো গাড়ি দিয়ে আসা যাচ্ছে না, এমন অবস্থা পুরো কবর পর্যন্ত পানি। ধান কাটি নিয়ে আসিয়ে থুতেছি বৃষ্টির কারণে, ধান তো রাংবার পাবানছি না। দর্শক, চট্টগ্রামে রয়েছেন সহকর্মী সাইফুল মাহমুদ। জলাবদ্ধতার খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। সাইফুল, নগরীর কোন কোন এলাকায় এখন জলাবদ্ধতা রয়েছে, নগরবাসী কি বলছেন, আর এই মুহূর্তে সেখানকার আবহাওয়া কেমন রয়েছে? আপনি যেমনটি আসলে বলেছিলেন, চট্টগ্রামে এই মুহূর্তে আবহাওয়া যদি বলি আসলে অনেকটা ভালো। সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, মাত্র 30 মিনিটের 5 মিলিমিটার বৃষ্টিতে কিন্তু চট্টগ্রামবাসী কিন্তু আসলে জলাবদ্ধতায় চৌমোহনী, মুরাদপুর, চকবাজার, বাদুরতলা এই জায়গাগুলি জলাবদ্ধতায় আসলে একেবারে প্লাবিত হয়ে গেছে। সেই সাথে এই মুহূর্তে কিন্তু আসলে রাস্তা থেকে পানি নেমে কিন্তু খালের মধ্যে আছে কিংবা নালার মধ্যে আছে, তবে নালা প্রচুর পানি রয়েছে। এতে আরেকটা বড় সমস্যা, কেউ যদি এই মুহূর্তে নালাতে কিন্তু আসলে যদি পড়ে তাহলে কিন্তু তাকে খুঁজে পাওয়া কিন্তু অনেক কষ্ট হবে, যেহেতু এর আগে নালায় পরে কিন্তু আসলে এইরকম পানির সাথে অনেকে চলে গেছিল। চট্টগ্রামের সবচেয়ে বড় যে সমস্যাটি সেটি হচ্ছে জলাবদ্ধতা। এটা নিয়ে আসলে সিটি কর্পোরেশন এবং একই সাথে সিডিএ একে আরেকজনকে আসলে দোষারোপ করছে, যার কারণে এটার ফলাফল কিংবা মাসুল দিতে হচ্ছে জনগণকে। কেউ কিন্তু এটা পরিবার নিতে রাজি নয়। চট্টগ্রামে যদি বলি আসলে এই মুহূর্তে কিছুটা সুস্থ রয়েছে এবং সেই সাথে যে মহাসড়কগুলিতে পানি ছিল সেগুলি কিন্তু এখন নেমে কিন্তু খালে এবং নালায় চলে এসেছে। যদি আবারও বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু আবারও জলাবদ্ধতা, এটাই হচ্ছে যে স্বাভাবিক চট্টগ্রামের ঘটনা। বললো আসলে এটা কখন কবে নাগাদ এটা সুফল জনগণ পাবে কিংবা তাকে এই ধরনের একটা অভিযোগ দিবে, এটা কিন্তু আসলে বলতে পারতেছে না তারা কাউকে। যেহেতু পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া যাবে, তখন সিটি কর্পোরেশন এবং উন্নয়ন কর্তৃপক্ষ এই দুইজন পরস্পর বিরোধী বক্তব্য দেওয়ার কারণে আসলে কাউকে কিন্তু এই কথাগুলি বলা যাচ্ছে না। এই মুহূর্তে এই ছিল চট্টগ্রাম থেকে জলাবদ্ধতা নিয়ে আমার সাথে সর্বশেষ সংবাদ। সাইফুল, ধন্যবাদ। চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সাইফুল মাহমুদ।